এই ল্যাপটপে হচ্ছে এই ক্যাপাসিটরটি সমস্যা। এটি একটা ডেল ল্যাপটপের মাদারবোর্ড, ডেল এলিয়নওয়্যার গেমিং ল্যাপটপ। এই ক্যাপাসিটরটা চেঞ্জ করলে কিন্তু এই ল্যাপটপটি ওকে হয়ে যাবে। সরাসরি দেখাই যাচ্ছে যে একটি ক্যাপাসিটিটি শর্ট আছে, একটু পোড়া আছে। আমি অন্য একটি মাদারবোর্ড নিয়েছি, সেই মাদারবোর্ড থেকে আমি ক্যাপাসিটরটি লাগাবো। আসলে বাংলাদেশে তো নতুন ক্যাপাসিটর পাওয়া যায় না, তাই আমাদের পুরনো মাদারবোর্ড থেকে লাগাতে হয়। এগুলো আসলে পুরানো মাদারবোর্ড থেকে লাগালে আবার অন্যান্য উপকারও আছে। যেমন পুরনো মাদারবোর্ড থেকে যদি ক্যাপাসিটর লাগানো হয়, পুরনো মাদারবোর্ডের ক্যাপাসিটর কিন্তু অনেক ভালো মানের থাকে। যাই হোক, এখানে আমি ক্যাপাসিটর লাগিয়ে দিয়েছি অলরেডি। থিনার দিয়ে আমি ক্লিন করে নিচ্ছি। এখানে আমি সব কিছু একটু ক্লিন করে তারপরে আমি এটাকে ল্যাপটপের সাথে কানেক্ট করব। এটা হিটসিঙ্কটা আমি পরিষ্কার করে নিলাম। আমি কিন্তু এখানে গেমিং পেস্ট করব। হ্যাঁ, পেস্ট করার পরে তারপর আমি এটাকে টেস্ট করব। গেমিং পেস্ট দিলাম। এগুলো কিন্তু খুব ভালো মানের পেস্ট। হ্যাঁ, আমি শুরুতে রাইজেন ল্যাপটপ তো রাইজেন চিপে দিলাম, তারপরে আমি এর গ্রাফিক্সে দিব। এনভিডিয়া গ্রাফিক্স আছে এটার সাথে, যেহেতু গেমিং এনভিডিয়া বা অন্য এএমডি গ্রাফিক্স তো থাকবেই। হিটসিঙ্কটি আমি লাগাচ্ছি। দেখেন, হিটসিং কিন্তু অনেক টেকসই, অনেক ভালো মানের হিটসিং। এটা এলিয়েনওয়্যার ল্যাপটপ, আপনারা যারা চিনেন তারা তো জানেন এলিয়েনওয়্যার অনেক বড় এবং খুব ভালো মানের ডেলের ল্যাপটপগুলো হয়। এগুলোতে সব ধরনের কাজ করা যায় গেমিং ল্যাপটপে। আমি র্যাম কানেক্ট করলাম, 8 GB র্যাম আছে এটার সাথে, আরও র্যাম কানেক্ট করা যায়। এটাকে 32 GB পর্যন্ত ইউজ করা যায়। আমি এটা এখন কেসিংয়ে বসাচ্ছি, মাদারবোর্ডটি কেসিংয়ে বসাচ্ছি। ডিসপ্লে কানেক্টরটি লাগালাম। হ্যাঁ, এটা হচ্ছে কিবোর্ড কানেক্টর। এখন আমি ডিসি পোর্ট লাগাবো, যে ডিসি পোর্টটা একটা ওয়্যারের মাধ্যমে এসেছে। ডিসি পোর্টটি লাগাবো। আমি একটা টেস্ট করছি এভাবে, তারপর আমি ফুল সবগুলো কানেকশন এক এক করে লাগাবো। আমি একটু টেস্ট করে দেখি যে আমার কাজটা ঠিক আছে কিনা, এটা পাওয়ার এসেছে কিনা। এটা নো পাওয়ার ছিল। এই যে আমি লাগিয়েছি, দেখেন এখানে 13-15 দেখাচ্ছে, মানে হচ্ছে এটা সুইচের জন্য রেডি আছে। আমি এখন পাওয়ার সুইচে ক্লিক করব। দেখুন ল্যাপটপটা কিন্তু একেবারে ফ্রেশ ল্যাপটপ। দেখুন এসে পড়েছে, ডেল লেখা দেখতে পেলেন। একটা মেসেজ দিচ্ছে, এই মেসেজটার মানে হচ্ছে এটাকে অরিজিনাল অ্যাডাপ্টার লাগাতে বলছে। আমি যেহেতু ডিসি পাওয়ার কানেক্ট করেছি তাই এই মেসেজটা দিয়েছে। অরিজিনাল অ্যাডাপ্টার লাগালে এই মেসেজটা থাকবে না। তো ল্যাপটপটি সম্পূর্ণ রেডি আছে, 100% ওকে।